হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তীব্র শীতের তীব্রতা বাড়ছে। তো সবাই একটু গরম কাপড় নিয়ে সাবধানে থাকবেন, কারণ ঠান্ডাজনিত অনেক রোগ এখন দেখা দিচ্ছে। যাই হোক, আজকে আমরা এসেছি আপনাদের কাছে আমার 1942 হুইলি জিপের পরবর্তী কাজ নিয়ে। আপনারা দেখতে পেয়েছেন যে এর আগে আমরা যেটা করেছি যে আস্তর করলাম, প্রাথমিক যে আস্তর সেটা করলাম, করার পরে আমরা আহ, কি দেখলাম যে আস্তরের ফিনিশিংটা কত নিখুঁত মসৃণ, খুব সুন্দর হয়েছে। এখন আমরা আস্তরের কাজ শেষ করার পরে দেখব এটার ফাইনাল রং, প্লাস ফাইনাল রঙের আগে আস্তরের উপর আরও কিছু ধাপ আছে, সেগুলো আমরা টোটাল দেখব। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে বডির নিচের অংশটা, মানে যেখানে সিটগুলো বসানো থাকে, সেখানে এটার উপরে আরেকটা আস্তরের প্রলেপ দেওয়া হচ্ছে। তো এই প্রলেপটা দেওয়া হচ্ছে এজন্য যে আপনার এখানে কোনো প্রকার গর্ত বা বিভিন্ন লেভেলটা যেন ঠিক থাকে। তো যাই হোক, আহ, এটা এই রংটার কোয়ালিটিটা ঠিক ওই রকমই। আপনারা দেখতে পাচ্ছেন লিপু ভাই এখানে কত সাবধানতার সহিত এই আস্তরের রংটা করছে। হ্যাঁ, সাথে দেখতে পাচ্ছেন যাকে, সে দীপক। আর এই রংটা মানে কোন কালারের সাথে, এরপর এই রঙের উপর আরেকটা কালার দেওয়া হবে, ব্ল্যাক। সেই ব্ল্যাকের সাথে কি মেশানো হয়, কি করা হয়, সেটাও আপনারা দেখতে পারবেন। আর এই রঙের সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই রঙের কোয়ালিটি এতই ভালো যে এটা কখনো অল্প সময়ের মধ্যে তার সক্ষমতা ছেড়ে দেবে না। আর এই যে এখন একটা কালো রং দিচ্ছে, এই কালো রংটা দেখেন কয় স্তরের আস্তর দেওয়া হচ্ছে। এটা এতে বুঝতে পারতেছেন আপনারা যে কাজের কোয়ালিটিটা কি ধরনের। কিছুক্ষণ আগে একটা ব্ল্যাক বোতলের মধ্য থেকে কি যেন একটা মিশিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জিনিসটা সম্বন্ধে অনেকে জানে না। এই জিনিসটা রঙের সাথে মেশালে রঙের পুরোটা অনেক মোটা হয়, আর রঙের লংজিভিটিটা খুব ভালো থাকে। এটাও আস্তরের উপর দিয়ে, এটাও আরেক আস্তর বলা চলে। এটাও দেখতে হচ্ছে। আপনারা এই কেমিক্যালটা বা রঙের মধ্যে অন্য কোথাও দেখতে পেরেছেন কিনা আমি জানি না। লিপুভাই এটা নিয়ে এসেছে শুধুমাত্র এই গাড়িটার রঙের জন্য। এখন আমরা এই কী মিশাচ্ছে এটা একটু আমরা দেখব, ঠিক আছে? এটা দেখার দরকার আছে। এটার নাম হচ্ছে আপনার র্যাপটল লেনার। হ্যাঁ, বোতলটা দেখতে পাচ্ছেন কী ধরনের বোতল। আপনারা হয়তো গুগলে সার্চ দিলে এটার উপকারিতাটা কী বা এইটা দিলে কি হয় আপনারা দেখতে পারবেন। আর ওই কালো রঙটা মারার পরে এখন আমরা ফাইনাল রঙটাতে চলে যাচ্ছি। আপনারা দেখছেন যে এই রঙটা তৈরি করে এখন গাড়ির প্রতিটা পার্টে আলাদা আলাদা করে, মানে উপরের সাইডের যতগুলো একটা নাট বল্টুতে সহ এই কালারটা মারা হবে, একদম জেনুইন যে কালারটা রঙের দিতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই কালারটা প্রতিটা পার্ট তারের সাথে ঝুলিয়ে আলাদা করে তারপর লিপু ভাই রঙগুলো করছে। আসলে এক একজনের কাজের ধরন এক এক রকম, কোয়ালিটি এক এক রকম। আজকে লিপু ভাই তার কাজের ধরন এত স্বচ্ছতার সাথে
পরিষ্কারভাবে করে যে যার কারণে আজকে সে লিপু তার অবস্থান কাজের জন্য তার অবস্থান আজকে এই পর্যায়ে। তো কাজে যদি সে ব্যবসায়িক ওইভাবে কোনো চিন্তা করতো তাহলে হয়তো সে নর্মাল অ্যাজ ইউজুয়াল যেই লোক তাদের মতনই হয়তো দেখা যেত। স্টিয়ারিং, এটা হচ্ছে স্টিয়ারিংটা পুরোটা রং করতে হবে। সরি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রঙের মানে প্রেশার আপনারা ওই রঙের স্প্রের লিপু ভাইয়ের হাতের ঠিক নিচে একটা মিটারের মতন কিছু একটা দেখতে পাচ্ছেন চারকোনা, ওটা হচ্ছে প্রেশার মাপার মিটার। এটা দিয়ে আপনি রঙের অ্যাডজাস্ট করে ডিজিটাল মিটার প্রেশার, এটা দিয়ে যদি আপনি প্রেশারটা সেট করে রাখেন যে আজকে যতটুকু কাজ করলেন গাড়ির 40% রং করলেন বা 30% রং করলেন, প্রেশারটা যখন সেট থাকবে পরবর্তী দিন এসে ঠিক ওই প্রেশারই আপনারা পাবেন হাওয়াতে। তাহলে কি হয় যে রঙের কোথাও দেখা যায় বেশি পড়ছে, কোথাও কম, এরকম হয় না। খুব মসৃণভাবে একই লেভেলের রং তখন দেয়া যায় গাড়িতে। সেক্ষেত্রে রঙের কোয়ালিটিটাও খুব ভালো হয়। দেখেন স্টিয়ারিংটা কীভাবে রং করছে। আসলে এইভাবে প্রতিটা পার্ট আলাদা আলাদা করে, এইভাবে একদম সিঙ্গেল এক একটা পার্ট টোটাল গাড়ি থেকে আলাদা করে এইভাবে মনে হয় না কোথাও রং করা হয়। হ্যাঁ দর্শক, একমাত্র লিপু কাস্টম ওয়ার্কস পিডিতেই সম্ভব এই ধরনের রং করা, এমনকি কাজের ধরন কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা কাজ কিভাবে স্বচ্ছতার সাথে করতেছে, আলাদা আলাদা করে প্রতিটা পার্ট খুলে। তো এই গাড়িটা অলমোস্ট শেষ পর্যায়ে, সামান্য একটা কাজের জন্য আসলে গাড়িটা আমরা ডেলিভারি দিতে পারিনি। সেটা অন্য কেন, এটা পরবর্তী এপিসোডে আপনাকে দেখাবো। দেখুন গাড়ির বাম্পারের যে পিছনে একটা অ্যাঙ্গেল লাগানো থাকে সেটাও রং করছে, মানে এভরি সিঙ্গেল পার্ট খুলে খুলে রং করতে হচ্ছে। তা না হলে গাড়ির আসলে নতুনত্বটা আপনি যেভাবে চাচ্ছেন যে আমার গাড়িটা একদম শোরুম কন্ডিশন আসবে আমার কাছে, সেই কোয়ালিটি হবে না যতক্ষণ পর্যন্ত আপনি এই ধরনের এইভাবে কাজটাকে না করার চেষ্টা করবেন। দেখুন গাড়িটার এখন চেহারাটা দেখুন, একদম ব্র্যান্ড নিউ হয়ে গেছে।